হ্যালো বন্ধুরা, আমি মহুয়া। আজ আমরা চলে এসেছি দার্জিলিংয়ের টয় ট্রেন দেখতে। প্রথমেই ব্রেকফাস্ট করে নিয়েই আমরা চললাম দার্জিলিং হিমালয়ান রেল স্টেশনের দিকে। টিকিট আগেই কাটা ছিল টয় ট্রেনে। এখন আমরা চলে এলাম দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশনে। এসেই প্রথমে চারিপাশের দৃশ্যগুলো আমরা দেখে নিলাম। কি অপরূপ মনোরম দৃশ্য, বাঙালির নস্টালজিয়ারই ব্যাপার টয় ট্রেনটা। চারিদিকে ঘুরে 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 দেখলাম। দূরে ওই যে একটা মন্দির দেখা যাচ্ছে। হাতে যথেষ্ট সময় ছিল টয় ট্রেন চালু হওয়ার, মানে আমাদের ওঠার টাইমের আগেই। তা ভাবলাম কি আর করা যাবে, হাতে যখন সময় আছে যাই একটু মন্দিরটাই দেখে আসি। সবাই মিলে চললাম আমরা মন্দির দেখতে। মন্দিরটা খুবই ভালো লেগেছে, অসাধারণ, খুবই ভালো লেগেছে। আমরা কিছু ছবি টবি তুললাম। নির্ধারিত সময়ের আগেই আমরা আবার যদিও চলে এসেছিলাম, দেখা হয়ে গেলে তারপর আবার আমরা টয় ট্রেন চলতে শুরু করলো। আমরা ঘুম স্টেশনের দিকে রওনা দিলাম। পাহাড়ি রাস্তা বেয়ে ঝিকঝিক করতে করতে আমরা চললাম ঘুম স্টেশন। আমরা পৌঁছে গেলাম এবার ঘুম স্টেশন। পৃথিবীর সবথেকে উচ্চতম রেলওয়ে স্টেশন এই ঘুম স্টেশন। সেখানে কিছুক্ষণ থামলো। থামার পরে আমরা আস্তে আস্তে ট্রেন থেকে নামলাম। এ এক অসাধারণ অভিজ্ঞতা। টয় ট্রেনে চড়ার জীবনে প্রথম অনুভূতি। কিছুক্ষণ দাঁড়ায় ঘুম স্টেশনে। তারপরে আমরা ওখানে বেশ কিছু ছবি টবি তুললাম।
কমেন্ট শেয়ার করে দেবে, আর মনে করে অবশ্যই সাবস্ক্রিপশান করে দিও। আজকের মতন এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।